কার জন্য এত মায়া? এ শহর আপন বলতে শুধু তো নিজের ছায়া। চোখ তুমি ঘুমিয়ে পড়ো, মনে মানুষ আছো অন্য কারো। Я вечно молод, но увы не вечен. Лечу по жизни, как судачий венчик. Мои друзья — это заряд картечи. Если не помогут речи, то я чувствую. পাপে ভরা দেহ আমার, কষ্টে ভরা জীবন। সত্যি বলতে এই দুনিয়ায় আমি হতে পারিনি কারো আপন। মায়াবতী ভালোবাসলা অন্য কাকে, আর অভিনয়টা করলো আমার সাথে। কেউ এতটা ভালোবাসা পরেও আমি তোমার মনের মতো হতে পারলাম না। সে কেমনে বাসবে আমার ভালো, আমার গায়ের রঙ ছিল কালো। সুখের দাম খুব বেশি না, তবে মানসিক শান্তির দাম অনেক বেশি, যেটা অর্থ দিয়ে কিনা জানা। এতটা অবহেলা করবে এটা জানলে ভালোবাসার কথা আগে প্রকাশ করতাম না। একদিন ভোর হবে, সবাই ডাকাটাই করবে, কিন্তু সেদিন আমি আর উঠবো না। শখের বয়সে যারে মনে ধরে, কিন্তু সে তো কপালে থাকে না। মায়াবতী রূপে বইরা করছে আমি ভুল, আমি কি জানতাম তুমি অন্য গাছে ফুল। বাঁচতে হলে আসতে হবে, হোক না সেটা মিথ্যা হাসি। যাকে ভালোবাসে ধরে রাখা যায় না, তাকে হাসি মুখে ছেড়ে দেয় ভালো। ছলনাময় নারী, তুই আমার মনটা নিয়ে কেন খেললি? কারো মায়ের পারা যাবে না রে ভাই, মানুষ আসবে মিশবে, আবার অতিথি বাকি চলে যাবে। পৃথিবীর সব মায়া ভোলা যায়, কিন্তু চোখের মায়া কোনো সময় ভোলা যায় না। আর ফিরবো না তোমার শহরে, তোমাকে ভালোবাসে অনেক কষ্ট পাইছি মনে। এই শহরে ভালোবাসা যাবে, কিন্তু ভালোবাসা মানুষটাকে পাওয়া এমন আশা করা যাবে না। রানীর প্রতি আসক্ত নয়, কারণ আমার রানীর চেয়ে মানি দরকার বেশি। মন খারাপ করে কি হবে রে ভাই, দুনিয়াটা তার মা না যে স্বার্থ ছাড়া ভালো আসবে। যে যারা ভালোবাসে সে যদি তারে পাইতো, যদি দেখো ছোট গাছে বড় ফুল, তাহলে ভেবে নিও ওরা একজন না অনেকজনের যত্ন করে। मेरे शहर में खाली करनी गलत बनी
মাকে নিয়ে কি বলবো রে ভাই, পৃথিবীর সবাই ছেড়ে গেলে মা আমাকে কখনো ছেড়ে যাবে না। ধন্যবাদ। কবি বলেছেন, অদ্ভুত ছিল তার ভালোবাসা, নিখুঁত ছিল তার অভিনয়, রূপবতী তোর মুখে মতি।